ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন? হাটে আজকে আপনি 10টা গাড়ি নিয়ে 10টা গাড়ি নিয়ে আসছিলেন। এটা টিভিএস টি ম্যাক্টো, এটার দাম চাচ্ছিলেন কত? দাম চাইছি ভাই 78,000। 58,000। 78 78। এটা কি সেলফ স্টার্ট? এটা কাগজপাতি কোথাকার ভাই? মেহেরপুর নাম্বার। মেহেরপুর নাম্বার। ফুল টাকার কাগজ না হাফ টাকা? এটা আছে আপনার হাফ টাকার কাগজ। হাফ টাকার কাগজ। দাম দর করা যাবে তো না? জি